এই মুহূর্তের একটি বড় খবর, তিলের বস্তার ভেতরে ফেন্সিডিল, উদ্ধার 20 লক্ষাধিক টাকার নিষিদ্ধ কফ সিরাপ ফেন্সিডিল। আজ 18 জানুয়ারি সকালে আসামের শেষ সীমান্ত চুড়াইবাড়ির ওয়াচ পোস্টে কলকাতা থেকে আগরতলা অভিমুখে যাওয়া WB65C2852 নম্বরের 12 চাকা লরি বোঝাই একটি গাড়িতে তল্লাশি চালায় ওয়াচ পোস্টের গেট ইনচার্জ প্রণব মিলির নেতৃত্বে পুলিশ কর্মীরা। গাড়িতে তিল ভর্তি প্রচুর বস্তা ছিল। তল্লাশির ফলে দেখা যায় তিল ভর্তি বস্তাতে রয়েছে নিষিদ্ধ ফেন্সিডিল কফ সিরাপ। প্রায় 2000 বোতল নেশা জাতীয় কফ সিরাপ বাজেয়াপ্ত করা হয়, যার কালোবাজারি মূল্য আনুমানিক 20 লক্ষাধিক টাকা হবে বলে জানা যায়। গাড়ির চালককে আটক করা হয়েছে। গাড়ির চালকের নাম রবিউল শেখ, পিতা আমিন শেখ, বাড়ি পশ্চিমবঙ্গের মালদা থানার অন্তর্গত কালীচক এলাকায়। গাড়িটি কলকাতা থেকে আগরতলা যাওয়ার উদ্দেশ্যে আসছিল। তিলের মালিকের নাম শিব সরকার, অর্থাৎ শিব শঙ্কর ট্রান্সপোর্টে যাওয়ার জন্য গাড়িটি কলকাতা থেকে তিল ভর্তি করে এনেছিল আগরতলা যাওয়ার জন্য। ধৃত গাড়ি চালকের বিরুদ্ধে NDPS ধারায় মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে বলে জানা যায়। চুড়াইবাড়ি থেকে ভানুচন্দ্রের পাঠানো রিপোর্ট। Tú leने के और कहीं पे como सामने ऊपर देखो শুরু করি। কলকাতা থেকে আচ্ছা আচ্ছা ঠিক আছে। ঠিক আছে। বিশ্বকর্মা ডেকোরেটার্স অ্যান্ড ক্যাটারার্স। বিবাহ কিংবা অন্নপ্রাশন যে কোনো সামাজিক অনুষ্ঠানে আধুনিক রুচিসম্মত ও আলোকসজ্জা দ্বারা তৈরি প্যান্ডেলের জন্য এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। সাথে রয়েছে ক্যাটারিং এর ব্যবস্থা, পাশাপাশি প্রকৃত নিরামিষ বাসনপত্রের সুবন্দোবস্ত রয়েছে এখানে। তাছাড়াও যে কোনো পুজো মণ্ডপ তৈরির জন্য যোগাযোগ করুন বিশ্বকর্মা ডেকোরেটার্স অ্যান্ড ক্যাটারার্স। প্রযত্নে দিলীপ দেবনাথ, থানা রোড, ধর্মনগর, উত্তর ত্রিপুরা। ফোন করুন 9862619352 অথবা 6000939927 এই দুটো নম্বরে। আপনার স্বাস্থ্য আমাদের যত্ন। নিউ পাল মেডিকোজ এ পাবেন 4D আল্ট্রাসোনোগ্রাফি, এकोकार्डियोग्राफি, 24 আওয়ার্স হোল্টে ECG, EEG, NCV, এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি, ব্লাড টেস্টস, বায়োপসি, FNAC এবং প্যাপ স্মিয়ার। নিউ পাল মেডিকোজ এন্ড ডায়াগনস্টিক্স, কালীবাড়ি রোড, ধর্মনগর।
জগন্নাথ মিষ্টান্ন ভাণ্ডার বহিরাজ্যের সুদক্ষ কারিগর দ্বারা তৈরি অতি সুস্বাদু ও লোভনীয় রকমারি মিষ্টির এক বিশ্বস্ত প্রতিষ্ঠান। পুরাতন মোটর স্ট্যান্ড, দীনদয়াল মার্কেট কমপ্লেক্স, ধর্মনগর, উত্তর ত্রিপুরা।